জানিনা জানিনার কতক্ষণ অপেক্ষা করব তোমার জন্য। সত্যি ভালোবাসো, শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়ে থাকো। আমার কথা আমার কথা একটি বারো তুমি বলি, আর কত আর কত বোঝাবো নিজের মন কি। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। মন তবে কেমন মুড়ি কেমন কেমন পড়তো না, আর তাকে মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, কিছুই মনে পড়তো না, আমার কিছুই মনে পড়তো না। মনে পড়ে বারে বারে মনে পড়ে কেন জানি না যে শুধু তোমায় কথাই মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা, তুমি জানো না তো আমার কেন জানি না যে শুধুই তোমায় কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমায় কথাই মনে পড়ে। তুমি হ্যাঁ কি আমি এদিনের কথা তোমার মনে আছে? মনে আছে, একই দিনে এই ছাদিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়। তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া আমাকে ছেড়ে তোমার জানি কষ্ট হয়, কিন্তু কি করে বলো আখি, একদিকে অসুস্থ মা অন্যদিকে ভাইয়ের উচ্চশিক্ষার স্বপ্ন, সংসার একমাত্র শক্তি আমি, তাই তো সবকিছু মেনটেন করতে গিয়ে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে। তুমি তোমার পরিবার নিয়ে থাকো, আর তোমাকে বলেছিলাম না একদিন একটা পাগল প্রেমিকের কথা, যে আমাকে ফোন করে বারবার বিরক্ত করে, আর ওই কই পাগল প্রেমিক আমি আমি তার শুনতে চাইলো সে আমাকে বলে না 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 কি না। আমার আমার ভালোবাসার দিব্যি, আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না, কিন্তু কি করব আমি, সব ব্যবস্থা আমি করে এসেছি। এই নাও, কি করতে হবে আমি তোমার সব ফোনের মধ্যে জানিয়ে দেবো, কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে, পারলে তুমি কাউকে সঙ্গে করে নিয়ে যেও, কিন্তু আমি এখন আসছি। পল্লু যুগে যুগে দুজনে জন্ম নেব ভুবনে, আমি রাজা তুমি নতুন করি এক হই যাই যুগে যুগে দুজনে জন্ম নেব ভুবনে, আমি রাজা তুমি নতুন করি এক হই যাই দুজনে, হৃদয়ে ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা। আমি থাকবো তোমার, তুমি থাকবি আমার, আমি থাকবো তোমার, জনমে আমরা আছি আর জনমে থাকবো আবার, হৃদয় ভরে রেখে যাব আমি থাকবো তোমার, আমি থাকবো তোমার।
আমি থাকবো তোমার। পল্লু তবে ছেড়ে চলে গেল, কিন্তু কিন্তু এখন আমি কি করবো? না আমাকে চুপ করে থাকলে হবে, যেভাবেই হোক ছলি পলি কৌশলি আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। চমৎকার, ধন্য তোর ভালোবাসা আছে। একই নিশা তুই এই কারণে তুই আজ স্কুলে আসিস না? তোকে বল, ওকে তো আমি বোঝাতেই পারছি না। ভালো তো তুই ওকেই ভেসেছিলিস, তবে কেন তবে কেন আজ সর্বনাশ চাইছিস? কেন তুই তার ইচ্ছে করছিস একটা সাহস সরল ছেলের সাথে? ও যে বয়সে ছোট, জানি জানি ও বয়সে ছোট। আমি তো তোকে আগেই বলেছিলাম ও তোর থেকে বয়স ছোট, ওর সাথে তোর ভালোবাসা মানে না। আমার কোনো কথা নিয়েছিলি, আজ কেন ও সর্বনাশ চাইছে? নিশাস ব্যাস, কি ব্যাস, তোর যা ভালো লাগে তুই তাই কর। তবে একটা কথা মনে রাখি, তো বুঝিনি মাঝখানে আমাকে আর কখনো ডাকি না। আমি এখন আসছি, একই আবার আমি এখন আসছি। না নিশা, বাই নিশা, নিশা আমাকে ছোড়, নিশা কাজ না, নিশা নিশা নিশাও আমার ছেড়ে চলে গেল, কিন্তু কিন্তু এখন আমি কি করবো? না আমাকে চুপ করে থাকলে হবে না, সেভাবেই হোক ছলি বলি কৌশলি আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। তোমায় আমি যে ভালোবেসেছি, স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি। দুঃখ আমার তোমায় আমি যে ভালোবেসেছি। আখি তুমি তো বলেছিলে আজকে আমার সাথে দেখা করবে, তাহলে তুমি কোথায় আছি? আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না আছি। অতর সাগু মন যে তোমায় ময়ূর পঙ্খি ভাসিয়ে দেবা, অতর সাগু মন যে তোমায় ময়ূর পঙ্খি ভাসিয়ে দেবা, সেই সাগরে পাতার খেয়াই, সেই সাগরে পাতার খেয়াই আমি ভেসেছি। স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি। আমি ভালোবেসেছি, দুঃখ আমার তোমায় আমি ভালোবেসেছি। এই আঁকি আমি আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাস থেকে আমি টকিনি, কারণ আমি শুধু তোমাকে ভালোবাসতে পেরেছি। তোকে তো তুমি আমাকে ভালোবাসতে পারোনি, আমি আমি কি অপরাধ করেছিলাম বলো না? আমার সাথে তুমি কেন কথা বলছো না? কেন তুমি আমার থেকে দূরে সরা যাচ্ছি? আমি তোমাকে ভালোবাসতে পারবো না। এই আঁকি তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আঁকি? আঁকি তুমি কোথায় বলো না? আমি তো তোমাকে ভালোবাসতে পারবো না। আঁকি আঁকি তুমি কোথায়? আমি এখানে। তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আঁকি? তুমি দেখাতে বলছো আঁকি আঁকি আমি কি অপরাধ করেছি বলো আঁকি? কেন তুমি আমার সাথে কথা বলছো না? আমি তোকে তো মারতে পারবো না আঁকি, তুমি কেন মারতে করতে পারো না? আমার সব একদম ভালো লাগে না, আমি কতবার বলেছি, আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি বলেই তো এত ভয়, ভালোবাসি বলেই তো নত হতে হয়, ভালোবাসি বলেই তো বুকের ভেতর মোচড় দিয়ে ওঠা না দেখার একটা হাহাকার, ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন, তুমি কি শুধু আমার অভি? অনেক কঠিন কথা মুখে বললে, মনের কথা সে তো নয়,
আবার সহজে কথা যায় না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে অনেক কঠিন কথা মুখে বললে, মনের কথা সে তো আবার সহজে কথা যায় না বলা, সে যে হৃদয়ের মাঝে জমে আচার বদল পুরনো হবে না তুমি, যেমন আকাশে চাঁদির ও যে মেঘি ঝড় তোলে চাঁদকে দেখাতে ভয়, তারি করলে তা তুমি যেন তারি করলে তা তুমি আমার দু চোখ ভরা শুধুই ছবি, সে তো ছবি শুধু তুমি হয়ে অনেক কঠিন কথা মুখে বললে, মনের কথা সে তো আবার সহজে কথা যায় না বলা, সে হৃদয়ের মাঝে জমে আবার সহজে কথা যায় না বলা, সে হৃদয়ের মাঝে জমে কোথাও কি লেখা আছে যে বয়সে ছোটরা তাকে ভালোবাসতে নেই? সমাজের নিয়ম কোন সমাজের নিয়ম? যে সমাজে ভালোবাসার নামে হয় শরীর নিয়ে খেলা, তারপর তাকে খুন হতে হয়, নয়তো তার দামে পতিত লয় নিয়ম। যে সমাজে কিশোরী মেয়েকে বিয়ে করে আধগুলো পয়সা হলো বৃদ্ধি তুলল মানুষ, তারপর তার পরিণাম হয় ভয়াল ভয়ঙ্কর, কোন সমাজের নিয়ম? যে সমাজে এক নিষ্পাপ দোষীটাকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু পরকীয়া প্রেমে লিপ্ত আছে সমাজের মান্য গণ্য ব্যক্তি। কিন্তু আমার মতো কত কাঙাল হৃদয়ে কত ব্যর্থ প্রেমী, তারা মুখে কিছু বলতে পারে না, শুধু অন্তরে ভালোবেসে ডুগরে ডুগরে কাঁদে, মনের কথা কেউ বুঝতে পারে না, শুধু কি তোমার থেকে বয়স ছোট বলে পারে না কি বলো না কি বলো। আমি কোনদিন ভাবিনি যে তুমি আমাকে এতটাই ভালো কি বলছো কি? আজ আমি জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়ে তাই নাকি? এসো আমি তোমাকে খাইয়ে দিই। মনটা যখন থাকে একা উড়াই না তার স্বপ্ন দেখা, কখন সুরে জোয়ার আসে আপন মনে গাই গো সবা, ছোট্ট একটা ভালোবাসা এটাই যেন পাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা তোমার ছয় যদি হয় মরণ এ জীবন হবে ধন্য, কিন্তু আমাকে যে বড় ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে, কিন্তু তো আমারও তো ছিল না, আমি তো খেয়েছি, তাহলে তুমি খাবে না কেন? কারণ ওই খাবারে বিষ আছে। তুই বাবুর হয়ে চাঁদে হাত দেওয়ার চেষ্টা করেছিস, তুমি দায়িত্ব তোর মতো ছোট লোকের বাচ্চাদের কিভাবে পায়ে তোরা পিছিয়ে মারতে হয় সেটা আমার ইয়াদ আছে। তাই তো ওই খাবারের বিষ আমি মাইথিয়ে দিয়েছি, শালা ডুবে ডুবরে মরবি, আমি শালা হাসবে শালা হাসবে। তুই একটাই কথা মনে রাখবি, আমি রামায়ণে পায়েল করা মাল আনি, যেখানে ঢুকবো
লঙ্কা কাণ্ড নাই তুই তুমি শেষ পর্যন্ত আমার ভালো বাজার তালা না করে আমার খাবারের সাথে তুমি বিষ ভাগিয়ে দিলে আগে কেমন করছে আছি আমাকে ধরো না কি আমি হয়তো ভাবো না আছি আমাকে ধরো বলছে আর কি আমার শরীরটা কেমন করতে আছি আমাকে ধরো না আছি মা আমার শরীরটা কেমন করছে আমি আর দম নিতে পারছি না কি আমার দম বন্ধ হয়েছে কেন আগে আমাকে ধরো বলছে আর কি আগে ধরো না দাদা খুব মনে পড়ছিল তাই কদিনের ছুটি নিয়ে আমি চলে এসেছি দেখো আমার পাগলা ছেলে কতগুলো বাড়িতে এসেছিস ভালো কাজ করছিস দেখ বাবা তুই তো বড় হয়েছিস সংসারে দায় দায়িত্ব বুঝতে শিখেছিস নিজের কাঁধে তুলে নিয়েছিস এটু খুব ভালো কথা জানিস তো বাবা আজ এই আনন্দ দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো কিনা আনন্দ করতো রে খোকা জানো মা বল না বাবা যে কথাটা বলো বলো করে আজ তোমাদের বলা হয়নি বল বাবা বল কিন্তু অভিজ্ঞতায় অভিজ্ঞতা পাচ্ছি না কেন দেখ না বাবা স্কুলে গেছে এত দেরি করে না তাড়াতাড়ি ফিরে আসে কিন্তু কি একটা সুখবর বলবেন ছিল আমাকে বল না তুই জানো মা বল বাবা আমি একজনকে দাদা ভাইয়ের মুখে বিষের গন্ধ বেড়াচ্ছে মা এক্ষুনি ভাইকে হসপিটালে ভর্তি করতে হবে যে করে হোক ভাইকে আমাদের মাতাতেই হবে তোরা কে কোথায় গেলি রে আমার অভিকে ধরে বাবা ধর অন্যদিকে আমার একমাত্র ছোট ভাই অভি তুমি যে জিনিসটা দিয়েছিলে না আমি সেটা তাকে খাইয়ে দিয়েছি তুমি না বলছিলে তোমার একটা পাগল প্রেমিক আছে হ্যাঁ বলো না কি তোমার সে পাগল প্রেমিকের নামটা কি তার নাম হলো অভি তুমি জানো আখি
তুমি যাকে বিষ খেয়ে দিয়েছো কি বুঝছো তুমি? সে আমার একমাত্র ছোট ভাই অভি। আমি তোকে নিজের হাতে খুন করেছি। আমি তো দাদা, তুই না বলেছিস আমার সাথে তোর অনেক কথা বাকি আছে, তাহলে কেন চুপ করে আছিস? এই অভি, এই অভি একবার কথা বল, এই অভি, অভি একবার কথা বল, এই অভি, অভি একবার কথা বল। দেখছো না বলো, আমি ওদের সঙ্গে কথা বলছি শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। কেন কেন ভালোবেসেছিলে? ও অভির ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমি চাই না, আমি চাই না ভালোবাসা। যে ভালোবাসার জন্য একটা জীবন শেষ হয়ে যায়, আমি চাই না, আমি চাই না ভালোবাসা। যে ভালোবাসার জন্য একটা মায়ের কোল খালি হয়ে যায়, আমি চাই না, আমি চাই না ভালোবাসা। তুমি চলে যাও, চলে যাও, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। আমি তোমাকে ক্ষমা করলে অভিনাতা কোনোদিনও শান্তি পাবে না। আমি আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। তোমার মতো হৃদয়হীন পাষাণী কোনো ক্ষমা নেই। তুমি চলে যাও, চলে যাও, তবে যাবার সময় একটা কথা মনে রেখো, আগে প্রেম পরিণতি ঘিরে এলো আজি, বিদিশার মনীষা পতনা শুধু এমনই। কোন প্রতিদানি অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা। কত আশার দি বাড়ালে যাকে চিনতে পারি,
বুঝিনি কখন সে পার যে হলো নিভে গেল হারিয়ে গেল কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল স্বপ্ন চোখে কেউ জানল না স্মৃতি হয়ে রয়ে গেল মুছল না স্বপ্ন চোখে কেউ জানল না স্মৃতি হয়ে রয়ে গেল মুছল না জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে জীবনের সব কিছু হারিয়ে গেল নিভে গেল শেষ যে হলো কত আশার দিন এখানে হাইরে এমন ভাবে নিভে গেল হারিয়ে গেল আমি তোমাকে যারা বাঁচবো না বলো বলো আমি তোমাকে খুব করছি